এই চম্পা এই কয়লা কিভাবে থুবো? হ্যাঁ, আমি তো বসতে পারবো না করার উপরে। ছেলে মানুষ হয় চালাক আর মেয়ে মানুষ হয় বোকা। এখন থেকে মেয়ে মানুষ চালাক, ছেলে মানুষ বোকা। আরে রাজু, তুমি আগে বসো, এখন কয়লা তুমি মাথার উপরে নাও, নিচো নে, এখন দুধ করে বসে থাকো, আমি গাড়ি চালাতেছি। তাহলে মেসি আগে পেছে। আরে আরে খারাপ হয়েছে আমার। আজ তো চম্বার উপরে প্রতিশোধ নিতেছি। আরে রাজু, তুমি কি পাগল হয়েছো? এটা কি বানিয়েছো? চম্পা তোমার পা মুছে দিছি, এখন তোমার মুখটা মুছে দিই আমি। হ্যাঁ রাজু, একটু ভালো করে মুখটা মুছে দাও, ঘামে গেছিল অনেক। দেখো না মোবাইল টিপতে। রাজু দেখো, আমাদের 5 লাখ সাবস্ক্রাইবার হতে আরো 20,000 সাবস্ক্রাইব লাগে মাত্র। বন্ধুরা, চম্পার এই কালো মুখ দেখে যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই আমাদের পাশে থাকুন।